হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ডেইলি মিনি ভ্লগ। আজকে আমি দুপুরবেলার থেকে ভ্লগটাকে স্টার্ট করছি বলে আর মর্নিং বললাম না। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আই থিঙ্ক ভোরবেলা থেকে। আকাশটা এত ক্লাউডি হয়ে আছে, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগছিল। তো একটা মেকআপ ভিডিও শ্যুট ছিল, সেটা কমপ্লিট করে আবার জায়গার জিনিস জায়গায় অর্গানাইজড করে রাখলাম। তারপর একটু টায়ার্ড হয়ে গেছিলাম এডিট করে। তারপর নিচে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ আজকে শুক্তো, একটা ভাজা আর মাছের ঝোলও ছিল, সেটা দেখানো হয়নি। তারপর সন্ধেবেলা আমি একটু চা, ব্রেড আর বিস্কিট খেয়ে নিলাম। চাটা কিন্তু সার্ভ করছিল ঠাম, আর ঠাম কিন্তু প্রচণ্ড লজ্জা পায়, ক্যামেরার সামনে একদমই আসতে চাই না, বাট আমি জোর করে নিয়ে আসি। যাই হোক, সন্ধেবেলা বাবা একটা কি পাতার চপ খাচ্ছিল, আই থিঙ্ক এটা গন্ধ পাতালি, তো সেই একটা চপ আমিও খেলাম। তারপরে রাতে ভাত দিয়ে ডিনার করে শুয়ে পড়লাম।